শব্দ এটি এমন একটি তরঙ্গ বা ওয়েভ যা গ্যাস, তরল বা কোনো কঠিন মাধ্যমের সাহায্যে শব্দ তরঙ্গ হিসেবে সঞ্চালিত হয়। এই শব্দ আমাদের জীবনের একটা অংশ, মানে সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমানো পর্যন্ত আমরা বিভিন্ন জিনিসের বিভিন্ন রকমের শব্দ শুনতে পাই। আচ্ছা, তোমরা কি জানো যে আমাদের সৌরজগতের প্রতিটা গ্রহের আলাদা আলাদা শব্দ হয়? এবার তোমরা নিশ্চয়ই বলবে যে স্পেসে তো কোনো মাধ্যম নেই যে শব্দ তরঙ্গ প্রবাহিত হবে। আসলে প্রতিটা গ্রহেরই আছে কিছু ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ। আমাদের সৌরজগৎ সম্পর্কে জানতে বহু মহাকাশযান এবং স্যাটেলাইট পাঠানো হয়েছে যারা রেডিও ইমিশন ক্যাপচার করতে সক্ষম। তারা সবকটা গ্রহের এই ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভগুলিকে ক্যাপচার করে সেগুলিকে পৃথিবীতে পাঠিয়েছে। বিজ্ঞানীরা সেই রেডিও এমিশনগুলিকে সাউন্ড ওয়েভে কনভার্ট করে প্রতিটি গ্রহের আলাদা আলাদা শব্দ শুনতে পেয়েছে, যেগুলো শুনে বিজ্ঞানীরাও বেশ চমকে গেছেন। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে তোমাদের বলি, আজকের ভিডিওটা দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, তাই এখন এই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দাও এবং অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখো। গ্রহের আওয়াজগুলি শোনার জন্য তোমরা হেডফোন ইউজ করো। প্রথমেই আসি সূর্যের কথা। বন্ধুরা, সূর্য দেখতে যতটা শান্ত, সূর্য কিন্তু মোটেই অত শান্ত নয়। ইউরোপিয়ান স্পেস এজেন্সি এবং নাসার সোলার অ্যান্ড হেলিওস্ফেরিক অবজারভেটরি 20 বছর ধরে রিসার্চ করে ফাইনালি 2018-তে সূর্যের আওয়াজ পৃথিবীর সামনে এনেছিল। নাসা বিজ্ঞানীদের মতে এই শব্দ থেকে সূর্যের মধ্যে প্লাজমা অবস্থায় থাকা বিভিন্ন রকমের মৌলিক ও যৌগিক পদার্থের উপস্থিতির অনুমান করা যায়। পৃথিবীর থেকে সূর্য 13 লক্ষ গুণ বড়। মনে করা হয় এরকম 13 লক্ষটা পুলিশের সাইরেন বেল যদি একসাথে বাজে তাহলে তার কিছুটা সমতুল্য হবে হয়তো সূর্যের শব্দ। এবার শুনে নিই সূর্যের আওয়াজ। মার্কারি বা বুধ গ্রহ, এটি ভীষণ উত্তপ্ত একটি গ্রহ যা সূর্যের খুব কাছে অবস্থিত। মার্কারি গ্রহে কোনো জলবায়ু নেই, তাই এর আওয়াজ খুব একটা জোরালো নয়। শুনে নাও বুধ গ্রহের আওয়াজ। ভেনাস বা শুক্র গ্রহ, সৌরজগতের দ্বিতীয় গ্রহ শুক্র গ্রহ বা ভেনাস। এতে অনেক গভীর কার্বন ডাইঅক্সাইডের স্তর আছে, যার ফলে ভেনাসের আওয়াজ কিন্তু ভীষণ গভীর শুনতে লাগে। পৃথিবী বা আর্থ, পৃথিবী সূর্যের চারিদিকে ঘোরার সময় তারও একটা শব্দ হয়। পৃথিবীর শব্দকে আর্থ হাম বলে, কারণ এটা শুনতে একটা হামিং সাউন্ডের মতো লাগে। আজও এটা একটা রহস্য যে এরকম শব্দ কেন আসে পৃথিবীর থেকে। অনেক বিজ্ঞানীদের মতে পৃথিবীর সমুদ্র এবং বায়ুমণ্ডল থেকে এরকম শব্দ উৎপন্ন হয়। মঙ্গল গ্রহ বা মার্স, সৌরমণ্ডলের এই চতুর্থ গ্রহ মার্সের জলবায়ু অনেকটা পাতলা, যার ফলে শব্দ তরঙ্গ একটা নির্দিষ্ট সীমা পর্যন্তই পৌঁছতে পারে। নাসার ইনসাইট ল্যান্ডার থেকে আমরা মঙ্গল গ্রহের শব্দের সন্ধান পেয়েছিলাম। মঙ্গল গ্রহের আওয়াজটা আবার
বেশ কিছুটা কর্কশ। শোনো সেই শব্দ। বৃহস্পতি গ্রহ বা জুপিটার সৌরমণ্ডলের সব থেকে বড় গ্রহ। একে গ্যাস জায়ান্টও বলা হয়ে থাকে। নাসার পাঠানো জুনো স্পেসক্রাফট যখন বৃহস্পতি গ্রহের ম্যাগনেটিক ফিল্ড পেরিয়ে ভেতরে প্রবেশ করেছিল, তখন পাওয়া শব্দের মধ্যে বজ্রপাতের শব্দও পাওয়া গেছিল। এই জুপিটার গ্রহের আওয়াজ কিন্তু শুনতে ভীষণ ভয়াবহ। শুনে নাও সেই শব্দ। শনি গ্রহ বা স্যাটার্ন সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্যাস জায়ান্ট শনি গ্রহ বা স্যাটার্ন। নাসার পাঠানো ক্যাসিনি স্পেসক্রাফট প্রচুর পরিমাণে রেডিও এমিশন রেকর্ড করে এনেছিল। বিজ্ঞানীদের মতে এই এমিশন গ্রহের চারিদিকে থাকা বলয় বা অর্ব থেকে তৈরি হয়। এই এমিশন সাউন্ড ওয়েভে কনভার্ট করলে যেই শব্দ পাওয়া গেছিল, সেটা শুনলে রীতিমতো ভয় পেতে হয়। ইউরেনাসেরও ইলেকট্রোম্যাগনেটিক রেডিও এমিশন ক্যাপচার করে এনেছিল ভয়েজার স্পেসক্রাফট। 13টা রিং এবং অনেক স্পেসের ধ্বংসাবশেষ দিয়ে ঘিরে থাকায় ইউরেনাসের আওয়াজের ইকো শুনতে পাওয়া যায়। শুনে নাও। নেপচুন ভয়েজার স্পেসক্রাফট নেপচুনের থেকেও এই রেডিও এমিশন ক্যাপচার করে এনেছিল, যেগুলিকে সাউন্ড ওয়েভে কনভার্ট করা হয়েছিল। এবার আমরা শুনব সেই নেপচুনের শব্দ। বন্ধুরা, এই ছিল সৌরজগতের বিভিন্ন গ্রহ ও সূর্যের রহস্যময় আওয়াজ, যা থেকে বিজ্ঞানীরা ব্রহ্মাণ্ডের ফিজিক্যাল ও কেমিক্যাল বৈশিষ্ট্য এবং বিভিন্ন রকম রিঅ্যাকশন সম্পর্কে জানতে পারে। আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্ট বক্সে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করো। আবার দেখা হবে পরের ভিডিওতে। গুড বাই।